बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम कुलगांव सिटी कॉर्पोरेशन कॉलेज एवं सिटी कॉर्पोरेशन सकल शिक्षार्थी जाना शुभेच्छा और स्वागत आज के तुम्हारे हिसाब विज्ञान प्रथम पत्र आर्थिक अवस्था विवरणी ढाका बोर्ड 2017 अंक नम्बर एक करने चेष्टा कर खूब इम्पोर्टेंट कारण जेहतु एखान एक दूटे अंक बाध्यतामूलक पढ़ते ही सबा के तेल कथा ना बाड़िए अंक शुरू करी प्रश्न बोले क नम्बर नीट विक्रय परिमाण निर्णय करो ख नम्बर मोट मुनाफा 83,000 धरे नीट मुनाफा निर्णय करो एवं मोट सम्पत्तर परिमाण निर्णय करो प्रीति लिमिटेड डिसेम्बर 31, 2015 हिसाब नाम हाथनगद चलती सम्पद मूलधन मालिकाना स्वत्व बनियोग सम्पत्ति बनियोग लिखब प्रारम्भिक उत्पन्न विद्युत पन्न व्यय क्रय विक्रय विक्रय हे विद्युत पन्न व्यय बिक्रय हे परिचालन विक्रय बार्टा विक्रय के बाद क्रय बार्टा क्रय के बाद मजदूरी वेतन विक्रित पन्नर व्यय 12-10 मासन व्यय कमिशन डेबिट टिकेट परोक्ष परिचालन व्यय बोलो और क्रेडिट टिकेटा के परोक्ष परिचालन व्यय बोलो बीमा सालामी ये हे परिचालन व्यय डिसेम्बर 31 मार्च 2016 अर्थात परवर्ती बचर मार्च पर्त प्रजोज्य तर मैं 3 मास्रिम रही है दानादार चलती सम्पत्ति पानादार चलती देय शिक्षा नाम सालामी अपरिचालन आय शिक्षा नवीज भाता अपरिचालन व्यय विज्ञापन परिचालन व्यय जलदान भाड़ा विकृत मूल्य व्यय समन्वयगुल पढ़ी सहकर उत्पन्न मूल्यायन करते 54,000 टाक जा बुझे हैं सहकर उत्पन्न हिसाब डेबिट क्रय हिसाब क्रेडिट एक बार लिखब चलती सम्पत्ति और एक बार लिखब विकृत मूल्य व्यय धारे पूर्ण क्रय 12,000 टाका धारे पूर्ण विक्रय 15,000 टाका धारे पूर्ण क्रय जा बुझे हैं क्रय हिसाब डेबिट प्रदेय हिसाब क्रेडिट अर्थात धारे पूर्ण क्रय एक बार जुग करते हैं क्रय एक बार जुग करते हैं पावनदार धारे पन्न विक्रय प्राप्त हिसाब डेबिट विक्रय हिसाब क्रेडिट इटे एक बार जुग करते हैं विक्रय एक बार जुग करते हैं प्राप्त हिसाब से प्रचारण बिनामूल्य पन्न वितरण विज्ञापन डेबिट क्रय क्रेडिट अर्थात इस समन्वय एक बार विज्ञापन साथ जुग करते हैं और क्रय बद दीते हैं मालिक कर्तृक विक्रय मूल्य पन्न उत्तोलन 3,000 टाका जब देते उत्तोलन डेबिट विक्रय क्रेडिट तेल इस समन्वय एक बार उत्तोलन जेहतु हो मूलधन के बिक्रय करते हैं एक बार जो विक्रय क्रेडिट तेल विक्रय साथ जुग करते हैं अनेक भूल करते विक्रय के बाद देवर चेष्टा करते आसले एखे विक्रय साथ जुग करते हैं जेहतु आप मध्य विक्रय हिसाब क्रेडिट कर क्रय फेरत 3,000 टाका तेल जब पानदार हिसाब डेबिट क्रय फेरत क्रेडिट एक बार क्रय के बाद और एक बार पानदार के बाद तेल क नम्बर बोले नीट विक्रय मूल्य निर्णय कर चलो स्टार्ट करी हमें नीट विक्रय मूल्य निर्णय करी ऊपर लिखते हैं नीट विक्रय मूल्य निर्णय शिक्षार्थी ख्याल करो सबाई विवरण टाकाटा सबा ख्याल करो विक्रय लेखा विक्रय लेखा अंकर मध्य विक्रय लेखा 1,95,000 टाका तो जानी विक्रय के विक्रय फिर विक्रय बार्टा बद दीते हैं विक्रय फिर विक्रय बार्टा आक्रय बार्टा विक्रय के बाद क्रय बार्टा क्रय के बाद विक्रय बार्टा लेखा डेबिट दिखे 7,000 टाका बद देव बद दी 1,88,000 टाका विक्रय बार्टा बद दिल एरपर समन्वय धारे पन्न विक्रय धारे पन्न विक्रय जो करते हैं जो धारे विक्रय हे 3,000 टाका जो कर 1,91,000 टाका आर बोले मालिक कर विक्रय मूल्य पन्न उत्तोलन जो करते हैं जो आसले पन्न उत्तोलन कर ले क्रय के बाद दीते हैं जेहतु विक्रय मूल्य बढ़े तेल विक्रय साथ जुग करते हैं जो पन्न उत्तोलन पन्न उत्तोलन हमार 3,000 टाका তাহলে 1,94,000 টাকা আশা করি পণ্যটি বুঝতে পেরেছো তাহলে হচ্ছে নিট বিক্রয় পরিমাণ 1,94,000 টাকা আমরা 2 নম্বর পেয়ে গেছি ক নম্বর বলছে মোট মুনাফা 83,000 টাকা ধরে নিট মুনাফা নির্ণয় করো তাহলে করতে করতে হবে বিবরণ টাকা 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 তাহলে আমরা দেখাই আমরা ভর্তি করবো 1 পৃষ্ঠার মতো উপরে লিখতে হবে যে प्रीति ट्रेडर्स लिखे हमें प्रीति ट्रेडर्स आय विवरणी एकदम डिसेम्बर 31, 2015
বিবরণ, টাকা, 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 বিবরণ, টাকা, টাকা, টাকা। তাহলে এখন মোট প্রভাব লেখা আছে, মোট প্রভাব লেখা আছে এখানে 83,000। শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে বলা আছে কমিশন, ডেবিট দিকে আছে, ক্রেডিট দিকে আছে, যেটা ডেবিট দিকে সেটা আমি পরিচালন ব্যয় বলতে পারবো। আবার কোনো কোনো বইতে কোনো কোনো শিক্ষক এটাকে বলতে অপরিচালন ব্যয়, দুটি বিষয় শুদ্ধ, এ বিষয়ে আমার মতভেদ করা যাবে না। কমিশন তো দুটি অর্থে শুদ্ধ, তাহলে কমিশনকে আমি আমি এই মুহূর্তে ধরতে যেটা ডেবিট দিকে আছে সেটাকে আমি ধরবো পরিচালন ব্যয়, আর যেটা ক্রেডিট দিকে আছে সেটা আমি ধরবো পরোক্ষ পরিচালন ব্যয়। যেটি কমিশন ক্রেডিট দিকে আছে সেটাকে আমি ধরতে যদি পরোক্ষ পরিচালন নাই, তাহলে যেহেতু কমিশনটি লেখা আছে তাই এখানে আমাকে আত্মকর বাড়াতে হচ্ছে। আমি এবার লিখবো প্লাস পরোক্ষ পরিচালন আয়, তাহলে লিখবো কমিশন কেট দিকে লিখবো। এখানে কমিশন কেট দিকে লেখা আছে 6,000 টাকা, তাহলে যুগ করলাম 9,000 টাকা। যদি আমি কমিশনকে অপরিচালন আয় ধরি তাহলে কিন্তু এগারটি করতে হবে না, সেটি শুদ্ধ হবে। এখানে লিখবো বাদ পরিচালন ব্যয় যোগ অপরিচালন আয় বা অপরিচালন ব্যয় লেখা আছে শিক্ষক সঙ্গে দেখবে আমি 97,000। তাহলে শিক্ষক ভাতা আমার অঙ্কে লেখা আছে 6,000 টাকা, শিক্ষানবী ভাতা আমার অঙ্কে লেখা আছে 5,000 টাকা। এরপর আমরা খেয়াল করি হাত লাগত সম্পত্তি নূন্যতম মালিকানা সত্ত্বে বিনিয়োগ লাগবে না, প্রাণ লাগবে না, ক্রয় বিক্রয় লাগবে না, বিক্রয় বাটা ক্রয় বাটা এখানে লাগবে না, মজুরি বেতন লাগবে না। যদি থাকতে বেতনটা মজুরি তাহলে আমি এখানে লিখতাম। এরপর লাগবে ভাড়া 10 মাস এবং 3 মাসের উপরে ভাড়া 10 মাস লেখা আছে, অ্যামাউন্ট হচ্ছে ভাড়া লেখা আছে 8,000 টাকা, 10 মাসের হচ্ছে 8,000 টাকা, 2,000 3 মাসের পক্ষে। তাহলে 8,000 টাকা যদি 10 মাসের 1 মাসের কথা 2,800 টাকা, 2 মাস কত হবে 5,600 টাকা, যোগ বকেয়া 5,600 টাকা কেমন পেয়েছি 8,000 বাদ 10 গুণ 2, তাহলে যোগ করলে হবে আমার 28,633,600 টাকা। শিক্ষার্থীরা খেয়াল করো সবাই, কমিশন কাজ করছি, বিমা সালামে লিখতে হবে 3 মাস অন্তর্ভুক্ত। বিমা সালাম 31,3,16 পরবর্তী ভিতরে অগ্রিম 6,000 টাকা, তাহলে এটা দিব 3 মাসের অগ্রিম। তাহলে কীভাবে করবো 6,000 × 3/12 × 3/12, তাহলে আমার অ্যামাউন্ট হবে 1,500 টাকা অগ্রিম আছে আমার, মাইনাস অগ্রিম 1,500, তাহলে বিকল হবে 4,500 টাকা। এরপর আসি বেড়াতে পারবো লাগবে না, শিক্ষা মিশালে আমি লিখছি, বাতা আমি লিখছি, বিজ্ঞাপন লাগবে, বিজ্ঞাপন আমাদের সমন্বয় আছে, বিজ্ঞাপন এই অঙ্কের মধ্যে বলা আছে 2,000 টাকা, সমন্বয় বলা আছে সরি বিজ্ঞাপন বলা আছে 10,000 টাকা, বিজ্ঞাপন 10,000 টাকা, সমন্বয় বলা আছে মালিক কর্তৃক ফ্রি 5,000 বিনামূল্যে পণ্য বিতরণ, তাহলে ক্রয় থেকে বাদ বিক্রমের সাথে যোগ, যোগ পণ্য বিতরণ, পণ্য বিতরণের অ্যামাউন্ট হচ্ছে 5,000 টাকা, তাহলে 15,000 টাকা। তাহলে রামলীলার কোনো কিছু লেখানো দেখানো নাই, সমন্বয়ে আর কিছু এখানে নাই, উই হ্যাভ ডান এভরিথিং। এখন আমরা এটি যোগ বিয়ে করলে নিপুণাভাটা পেয়ে যাব। তা আমরা একটি পরিশিক্ষার্থী লেখা করো সবাই, আর একটু একটু যোগ করে দেবো 33,600 + 4,500 + 15,000, যোগ করলে কথা হয় 53,100, এখানে 6,000, এখানে 5,000। শিক্ষার্থী খেয়াল করো, এটা হচ্ছে আমার মোট পনেরোর সাথে আমি কমিশনটি যোগ করলাম, এবার 89,000 টাকা থেকে পরিচালন ব্যয় এই টাকাটা বাদ দিতে হবে
অপরিচালনায় যোগ করব, অপরিচালনায় বাদ দিব। তাহলে কাজটা আমি করি, 90,000 মাইনাস 53,100, 53,100 প্লাস 6,000 মাইনাস 5,000, তাহলে আমার হবে 36,900 টাকা। সেক্ষেত্রে খেয়াল করো, বড় নম্বর করা হচ্ছে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। এটা একটা আমি মুখে বলে দিচ্ছি, মোট সম্পদের পরিমাণ, তাহলে আমরা একটা করতে হবে বিবরণ, টাকা টাকা টাকা। প্রথমে লিখবো চলতি সম্পত্তি, পরে লিখবো মাঝখানে করে লিখবো বিনিয়োগ, তারপরে পাঁচশোটা আর লেখার জন্য জায়গা রাখবো, সে নামে লিখবো স্থায়ী সম্পত্তি। চলতি সম্পত্তি আমি লিখবো 72,000 টাকা, তারপর বিনিয়োগে লিখবো বিনিয়োগ, তারপরে আমি লিখে দেবো যদি বিনিয়োগের মধ্যে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, 50,000 টাকা লিখে দেবো তার কলমে। তারপরে আমি লিখবো, তারপর আমি লিখবো অগ্রিম বিমা, তাহলে আমি এই যে অগ্রিম বিমা কত 1,500 টাকা লিখবো, এটা চলতি সম্পত্তি লিখে দেবো। এরপরে আমি চলতি সম্পত্তি দিয়ে লিখবো সংগ্রহ মূল পণ্য লিখবো। এখানে যেহেতু প্রাপ্য পয়সা দেনা দেওয়া আছে, দেনা দিতে আমি চলতি সম্পত্তি লিখবো, তার সাথে অলিখিত বিক্রয় যোগ করে দেবো। সংগ্রহ মূল পণ্য আমি বললাম, আর তেমন কিছু এখানে নেই, তাহলে এগুলো সবগুলো যোগ করলে মোট সম্পত্তি পেয়ে যাবো, খুবই সহজ। আর তারপর গরমটি করে দেওয়ার চেষ্টা করছি, ঘুরে খুব সিম্পল হবে। এখানে লিখতে হবে মোট সম্পদের পরিমাণ নির্ণয়, ডিসেম্বর 1-3-2015 মোট সম্পদের পরিমাণ নির্ণয়। তার আগে লিখবো চলতি সম্পত্তি, সম্পত্তি সমূহ লিখলাম। 1 নম্বরে লিখবো চলতি সম্পত্তি, হাতে নগদ আমি লিখবো, হাতে নগদ হচ্ছে আমার 3,000 টাকা। তারপর আমি লিখবো এখানে প্রাপ পয়সা বা দেনা, প্রাপ পয়সা বাবা লেখা আছে, দেনা লেখা আছে, আমার ওর মধ্যে 22,000 টাকা যোগ অলিখিত বিক্রয়। আমার অলিখিত বিক্রয় হচ্ছে 15,000 টাকা, তাহলে 22,000 হবে 37,000 টাকা। তারপরে আমি লিখবো অগ্রিম বিমা, তাহলে আমি সেটা হচ্ছে 1,500 টাকা। তারপরে লিখবো সমাপনী মজুদ, সে যে হচ্ছে আমার 14,000 টাকা। তারপরে আমি লিখবো এখানে নাম্বার 2 দিয়ে বিনিয়োগ, বিনিয়োগ আমার অ্যামাউন্ট হচ্ছে, বিনিয়োগ হচ্ছে আমার লেখা আছে এখানে বিনিয়োগ, তো বিনিয়োগ লেখা আছে 50,000 টাকা। তারপরে আমি লিখে দিলাম 3 নম্বর দিয়ে আমি লিখবো তাই সম্পত্তি, এটা আমি করছি ডিজিটাল ম্যানেজমেন্ট কাইন্ড সব ফিক্সড আছে, তাহলে কোনো ফিগার নেই, শুনে লিখে দিলাম না একটু সমস্যা নেই, দিলে একটু যোগ করি, তাহলে আমার অবধি কমপ্লিট হয়ে যাবে। আমি একটু করি, 40, 44, 54 হবে 94,000, 95,500, তাহলে হবে আমার 95,500 প্লাস 50,000 প্লাস 0, তাহলে আমার হবে 1,45,500। এটি হচ্ছে আমার মূল সম্পত্তি। আশা করি সেক্ষেত্রে বুঝতে পেরেছ, যদি এই অঙ্কের মধ্যে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতুহু।